যে সময় চাপা দেয় তখন ওই আগ মুহূর্তে কিছু ওই পাশে কয়েকজন ছিল, ওনারা পিক আপের ওনার সাথে কথা বলতেছিল, বাইরামিলি করতেছে। তো আমি সামনে ছিলাম আর কি, তো ওর টান দিছে না, ধাক্কা লেগে পড়ে গেছি, পরে আমার উপর জায়গা দিতে এই যে কোমরের এই সাইডে আর পায়ে এখন তো শরীর ব্যথা আছে। হ্যাঁ ব্যথা। আপনার নাম কোন কলেজে পড়ে? তোমার কোন ইয়ার? সেকেন্ড আপনার বাসা বাসা রায়গঞ্জ। বাড়ি মতলব বললেন না? রায়গঞ্জ সকালের থেকে এখন ভালো লাগতেছে? অ্যাক্সিডেন্টের পরে এখন একটু বেটার বেটার ফিল করতেছে? অ্যাক্সিডেন্ট হওয়ার 9টা 10টা এরকম। আমি এত কিছু খেয়াল করি না, যখন পড়ছি তখন বুঝি আমার ফ্রেন্ডরা নিয়ে এসেছিল, ওরা লেগে থাকলো।